হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন 100 ওয়াটের হ্যালোজেন লাইট দেখানোর চেষ্টা করবো। 90.com আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনার চাইলে অর্ডার দিতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা সিওডিতে কন্ডিশন হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার 100 ওয়াট দেখতে পাচ্ছেন। এটার মধ্যে দুই সাইডে কিন্তু আপনার চিপ দেওয়া আছে, মাঝখানে কিন্তু আপনার রেজিস্ট্যান্ট লাগানো আছে। খুবই টেকসই, আর এগুলো কিন্তু প্রচুর আলো, অনেক আলো আপনার এগুলো ম্যাক্সিমাম ব্যাডমিন্টন খেলার জন্য বর্তমানে, তারপর আপনার বারান্দায়, বাসার ছাদে লাগানোর জন্য এই লাইটগুলো ম্যাক্সিমাম সময় ইউজ করা হয়। এটা দুইটা তার দেওয়া আছে, লাল আর নীল। তারটা ডাইরেক্ট লাইনে জয়েন করে আপনার সুইচ অন করে দিলে এগুলো জ্বলবে। প্রচুর আলো এগুলো। আপনারা যারা ব্যাডমিন্টনের জন্য নিতে চান তারা কিন্তু ম্যাক্সিমাম 3টা থেকে 4টা যদি লাগান এনাফ আপনাদের জন্য, পুরো কভার হয়ে যাবে, আপনার ব্যাডমিন্টন খেলতে পারবেন। দামটি জানার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন আপনারা, সেখানে দামটি জানিয়ে দেওয়া হবে, অথবা আমাদের ওয়েবসাইট থেকেও দামটা জেনে নিতে পারেন। প্রতিনিয়ত কোনো দামটা আপ ডাউন করে, তাই বর্তমান দামটি জানার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে সাথে সাথে কিন্তু বর্তমান দামটি জানিয়ে দেওয়া হবে। আপনার নাম, নাম্বার এবং অ্যাড্রেসটি দিয়ে কিন্তু আপনারা চাইলে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে ইনশাল্লাহ। সরাসরি আমাদের শপে এসে কিন্তু চাইলে আপনারা আমাদের সকল ধরনের প্রোডাক্টগুলো আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। 90.com NOBBOI.com 90.com-এ আমাদের সকল ধরনের আপনারা পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলসগুলো প্রায় আপনার 500 অধিক ব্র্যান্ডের প্রায় 5000 প্রোডাক্টগুলো আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বুঝতে অসুবিধা হলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আপনারা। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 7টা পর্যন্ত ওপেন থাকে আমাদের শপটি। যে কোনো সময় এসে কিন্তু আপনারা লাইটিং আইটেমগুলো নিতে পারেন আপনারা। এটার মধ্যে আপনার 100 ওয়াটের মধ্যে সাদা আলো এবং অরাম কালার আলো, দুইটার দাম কিন্তু ভিন্ন। অরামের রেট ভিন্ন, সাদা কালার আলোর বন্ধু ভিন্ন। দুইটাই অ্যাভেলেবেল আছে বর্তমানে। তাছাড়া 50 ওয়াটও আমাদের হয়, যারা 50 ওয়াট নিতে চান তার 50 ওয়াটও নিতে পারেন, সেগুলোর দাম একটু কম আছে, কিন্তু 50 ওয়াট শুধুমাত্র সাদা আলো হবে। আর যারা 100 ওয়াট নিতে চান, 100 ওয়াটের মধ্যে আপনার দুই ধরনের আলো পেয়ে যাবেন, সাদা কালার এবং গোল্ডেন কালার। দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে বর্তমানে। অর্ডার করার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার দিতে পারেন। ভিডিও এই পর্যায়ে সকলকে ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, ভিডিওটি সামান্যতম উপকার এসে থাকে লাইক করতে বলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।